যখন শুধু তোমার কথা মনে পড়ে, তখন শুধু চোখের জল ঝরে এই দুই নয়নে। পরে তাকে স্মৃতিগুলো মনে করিয়ে দেই বারবার, আর শুধু কেঁদে কেঁদে তোমায় ডেকে বলে, ফিরে এসো একবার সেই আমাদের পুরনো জীবনে। কেন এলে আমার জীবনে? কেনই বা যন্ত্রণা দিয়ে হারিয়ে গেলে? এটাই কি ভালোবাসা? তাহলে এই ভালোবাসা কখনোই আমি আগুন চাই না। ভালো থাকো আমার সবটুকু ভালোবাসা নিয়ে।